তো আজকে আমাদের বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে দেখছেন একটি iMac আনবক্সিং করা হবে। এটা হচ্ছে iMac এর 24 ইঞ্চি, যেটা 2021 এর মডেল, M1 চিপের কাস্টমাইজ মডেল। বর্তমানে বাজারে কিন্তু আপনারা জেনে থাকবেন যে M3 কিন্তু চলে আসছে, M1 কিন্তু অলরেডি এটাই হচ্ছে লাস্ট ইউনিট ছিল। ভাই আমাদের কাছে আগে অর্ডার করছিল, যার কারণে হচ্ছে আমরা এই প্রোডাক্টটা এনে ভাইকে ডেলিভারি করতে পারছি আলহামদুলিল্লাহ। কতদিন লাগলো ডেলিভারি? এটা ডেলিভারিটা লাগছে প্রায় 3 থেকে 3 সপ্তাহ। এটা যেহেতু আমাদের লাস্ট ইউনিট, M1 আর আসবে না, তারপরেও আমরা কাস্টমারকে এটার আনবক্সিংটা ফুল দেখানোর চেষ্টা করছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এটা দেখতেই পাচ্ছেন পুরো সিল ইনটেক সহকারে আছে। একটা আমাকে নিচ থেকে একটা দাও। এটা হচ্ছে এটা পুরাটা ইয়া করলে আচ্ছা, এখানে বেবি টান মারলেই হবে যে এখানে। হ্যাঁ হ্যাঁ, ও আমি একটু আপনাকে হেল্প করি। তো আনবক্সিং কিন্তু হয়ে যাচ্ছে। এটা সিলভার কালার, যেটা হচ্ছে 24 ইঞ্চি M1 চিপ, আর পাশাপাশি হচ্ছে 16 জিবি RAM 1 টেরাবাইট হচ্ছে। কয়টা কালার अवेलेबल? এটা হচ্ছে সিলভার কালার হয়, পিঙ্ক কালার হয়, আচ্ছা আচ্ছা, বেশ কিছু কালার হয় না? হ্যাঁ ওকে। এটা হচ্ছে এই যে খুবই সুন্দর প্যাকেজিং। আমরা একটু যদি দেখি ভিতর থেকে, হ্যাঁ এটার সাথে কি কি আসছে, যেহেতু M1 এর আমাদের আগে অনেকগুলো আনবক্সিং ছিল, কাস্টমার আমাদেরকে এটা দেখেছে। এটা হচ্ছে পুরো একদম iMac এর ফুল যে ডিসপ্লেটা সহ সেটা। এটা সিলভার কালার। এটার ভিতরে আরো কিছু জিনিস আছে, ওকে, আমরা একটু কাস্টমারদেরকে দেখাবো। এই যে এটার ভিতরে হচ্ছে একটা কিবোর্ড দেওয়া আছে, যেটা স্মল সাইজের উইথাউট নাম্বার প্যাড। আর এটাতে হচ্ছে চার্জার প্লাগিং করার জন্য অ্যাডাপ্টার যেটা থাকে সেটা আসছে। আমরা একে একে সবগুলো বক্স থেকে বের করছি। আর এটা হচ্ছে এই যে কিবোর্ডটা আর কি, একদম কিবোর্ডটা আর কালারটার সাথে কিন্তু ম্যাচ করা থাকে ওদের। আর এটা হচ্ছে মাউসের জন্য যে চায়াটা থাকবে সেটা হচ্ছে এই যে, এটা হচ্ছে মাউস। এই যে এটা হচ্ছে মাউস, এই মাউসের জন্য এই চার্জারটা হচ্ছে এখানে কাজে দেবে আর কি। আর পাশাপাশি এটা হচ্ছে ইউজার ম্যানুয়াল, এটার ভিতরে স্টিকার আর ইউজার ম্যানুয়াল কিছু টাইপের একটা আছে। আর এটা হচ্ছে পাওয়ার কর্ডটা, ঠিক আছে, এটা দিয়ে আমরা পাওয়ার দেব। আর ভিতরে যা কিছু ছিল সবকিছু আমরা মোটামুটি বের করে ফেলেছি। এই তো ডান। তো ভাই আপনাকে একটু জিজ্ঞাসা করবো, কেমন লাগতেছে আমাদের এমসি সলিউশন বিডি থেকে iMac টি কিনতে পেরে? মানে অর্ডার দেওয়ার পরে এত দ্রুত আমি জিনিসটা পেয়েছি। এখন আজকে দেখতে পারলাম জিনিসটা। এন্ড আমাদের এমসি সলিউশন বিডি কে কেন চুজ করলেন? আমি ঘাটাঘাটি করলাম অনলাইনে যে কোনটা বেস্ট হয়, তো আমার মনে হলো যে এমসি সলিউশন বেস্ট। তাই এটা আমি করলাম। প্রাইসিংটা হ্যাঁ অন্য তুলনায় এটা কম ছিল। আচ্ছা আচ্ছা। আর মেহেদী ভাই আপনার কাছে একটু ফেরত যাবো আমি। হ্যাঁ শিওর। এখান থেকে যারা iMac কিনবে, হ্যাঁ আর কি কি ফ্যাসিলিটিস দিচ্ছেন তাদেরকে? আমাদের থাকছে আপনার হচ্ছে উইথাউট ফ্রি শিপিং কস্ট, ফুললি 1 ইয়ার ওয়ারেন্টি পাবেন, যেটা আমরা টোটালি একদম অ্যাপল কাস্টমার কেয়ার থেকে আপনাকে ওয়ারেন্টি করে দিচ্ছি। আপনার ডিভাইসে কোনো সমস্যা হলে আমাদের যে কয়টা ব্রাঞ্চ আছে যেখানে যাবেন আপনি ওয়ারেন্টি সুবিধাটা পাবেন। সো আপনি ফ্রি অফ কস্টে, কোনো কেরিং কস্ট নাই, দেশের বাইরে প্রোডাক্ট নেওয়া এবং আনা সম্পূর্ণ খরচটাই আমাদের এমসি সলিউশন বিডি বহন করবে। অর্থাৎ আমরা যেটা বুঝতে পারলাম, আপনারা যারা প্রি অর্ডার করছেন এই ডিভাইসটি, এটা কিন্তু টোটালি ফ্রি অফ কস্টে, শিপিং চার্জ ছাড়াই কিন্তু আপনাদেরকে আমাদের এমসি সলিউশন বিডি থেকে iMac গুলো পৌঁছে দেওয়া হবে। আর হচ্ছে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি প্রোভাইডের ক্ষেত্রেও কিন্তু আমরা কোনো প্রকার সার্ভিস চার্জ বা হিডেন কস্ট রাখছি না। এটা হচ্ছে এটার ফাইনাল লুকটা। আমরা এখন থেকে M3 ডেলিভারি করব, সবগুলো কালারই আপনি এমসি সলিউশন বিডিতে অর্ডার করতে হবে। কাস্টমাইজ মডেল অথবা যেগুলো বেস ভেরিয়েন্ট সেগুলো আমরা চাইলে আমাদের এমসি সলিউশন থেকে একদম 1 বছরের বিক্রয়ত সেবা সহ পারচেজ করতে পারবেন। স্টোরেজ সম্পর্কে যদি, স্টোরেজটা হচ্ছে নতুন যে M3 গুলো আসছে সেগুলোতে হচ্ছে আপনার 1 টেরাবাইট আপনি করতে পারবেন, কাস্টমাইজ করে 2 টেরাবাইট করতে পারবেন। র্যামের ক্ষেত্রে আপনি যেগুলো আছে, কিছু মডেল আছে 8 জিবি থেকে শুরু, সিপিইউ এবং জিপিইউ 8 কোর হয়, 10 কোর হয়, অথবা 8 কোর হয়। সেগুলো চাইলে আপনি কাস্টমাইজ করে আপনি সেগুলো হচ্ছে সর্বোচ্চ 1 টিবি বা নিজেদের 1 টিবি 2 টিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন, 18 জিবি এরকম করে র্যাম আপডেট করে আপনি হচ্ছে এগুলো কাস্টমাইজ করতে পারবেন। সো কাস্টমাইজের জন্য আমাদের ওয়েবসাইট আছে mcsolution.com.bd, ওখানে আপনি চাইলে দেখতে পারবেন। আর পাশাপাশি আরেকটা হচ্ছে, সেটা হচ্ছে আপনার আমাদের ফেসবুক পেজ যেটা আছে অলওয়েজ, এখানে আপনি মেসেজ করে আপনি প্রাইসটা জানতে পারবেন। আর আমাদের দুইটা হেল্পলাইন নাম্বার আছে, ওখানে হোয়াটসঅ্যাপ অথবা ফোন কল, যে কোনো সময় আপনি ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রাইসটা নিতে পারবেন। তো দর্শক আপনারা দেখতেই পারলেন, আপনাদেরকে সঙ্গে নিয়ে কিন্তু আমরা iMac এর M2 যে ভেরিয়েন্টটি রয়েছে সেটি কিন্তু আনবক্সিং করে ফেললাম, এবং আপনাদেরকে বলে দিতে চাই এটাই হচ্ছে সর্বশেষ ভেরিয়েন্ট আমাদের এমসি সলিউশন বিডি এর, যেটি আমরা আর সেল করছি না।
এর পরবর্তী থেকে কিন্তু আপনারা আমাদের আউটলেটে আসলে iMac এর M3 ভেরিয়েন্টগুলো পেয়ে যাবেন। তো অ্যাপেল এবং অ্যাপেল অ্যাক্সেসরিজের যে কোনো ডিভাইস কিনতে চলে আসুন এমসি সলিউশন বিডির যে কোনো আউটলেটে। সবাইকে ধন্যবাদ।